প্রথমে মুসাফির ফোর্ট বার্থডে চলে তোমার এসে কেমন লাগে? খুবই ভালো, মানে এখানে রাইডিং এর স্টোরি এত যে সেল হলে যে এত লোককে ফার্স্ট টাইম আমি দেখলাম। আর প্রত্যেকটা প্রোডাক্ট অনেক ডিসকাউন্টেড প্রাইসে পাওয়া যাচ্ছে, এটা একটা বিরাট বড় ব্যাপার আমাদের রাইডার। আর দাদা বলছি আমাদের অফার টফার তো আমরা অবশ্যই দেখেছো, তো সেই রকম বাজেটের মধ্যে মানে সেরকম অফার গুলো পেয়েছো তো? একদম হেলমেট থেকে শুরু করে সবকিছু তো ভালো অফার রয়েছে, মনে চলে আসে। আর দাদা বলছি আমাদের অডিয়েন্স কে কিছু রেকমেন্ড করি। হ্যাঁ অবশ্যই, এখন যে হেলমেট যেভাবে প্রাইসে অফার দিচ্ছে আর যে হেলমেট লাগিয়েছে এখন নিতে পারে। তাছাড়া জ্যাকেট গুলো খুব ভালো রেঞ্জে ডিসকাউন্টে দেওয়া হচ্ছে, সেগুলো পাঠাচ্ছে। এটা পারফেক্ট টাইম পারচেস করার জন্য রাইডিং গ্যারান্টি।